হে গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আপনাদেরকে আজকে দেখাবো যে কি করে ইমোর রিংটোন চেঞ্জ করবেন। তো আপনাদের মাঝে দেখা যায় যে অনেকেই একই রকম রিংটোন কল আসলে পরে বোঝা যায় না যে কার মোবাইলে কল এসেছে। তো আজকে দেখাবো কি করে ইমোর রিংটোনটি চেঞ্জ করবেন। তাহলে চলুন ইমোরটি ওপেন করে ফেলি। তো ইমোর উপরে ক্লিক করবেন। তো ইমেলটি ওপেন করার পর আপনার আইডিতে অ্যাকাউন্টে চলে যাবেন। তো আপনার ফটো, যে ফটোটি ইমোতে লাগাল সেই ফটোটি এখানে ক্লিক করতে হবে আপনাকে। এই যে আমার এখান থেকে আমি এটাকে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনার নাম এখানে দেখাবে। তো এখানে যাওয়ার পর আপনি এখানে সেটিংস অপশন একটি পেয়ে যাবেন। তো সেটিং অপশনে ক্লিক করতে হবে আপনাকে। সেটিং অপশনে ক্লিক করার পর আপনার এখানে আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনি সর্বপ্রথমে একটি অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে আসার পর নোটিফিকেশনের নিচে আরও অনেকগুলো অপশন। তো আপনি এখানে তৃতীয় নম্বরে কল অপশন একটি, এখানে ক্লিক করতে হবে। কল অপশনে ক্লিক করার পর আপনি এখানে পেয়ে যাবেন এই যে রিংটোন। এখানে রিংটোন আর নিচেরটা হচ্ছে কি আপনি এখান থেকে ইনস্টল করে আপনি রিংটোনটি লাগাতে পারবেন। তো আমি ইনস্টল করব না, আমি আপনাদেরকে রিংটোনের উপর ক্লিক করব। রিংটোনের উপর ক্লিক করার পর আপনি, তো আমি এটাকে রাখবো। তো আমি এটা আগে সিলেক্ট করব। এখানে এখানে এটার উপর ক্লিক করার পর আপনি ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে আসার পর আপনি ব্যাগে চলে যাবেন। তো আসার পর আমি আপনাদেরকে ট্রাই করে দেখাবো যে সেটিংসই হয়েছে কি না।